চোরের মার বড় গলা। ওরে বনে আগুন। কে আমার রাজমুকুট চুরি করল রে? এই রাজমুকুটটা আমার গর্ব, আমার রাজার প্রতীক। আমি তো কাল রাতে স্বপ্নে রাজসভা বসিয়ে সবাইকে পুরস্কার দিচ্ছিলাম। ঘুম ভাঙতেই দেখি রাজত্ব গেল, মুকুট গেল, সম্মান গেল। এখন মাথা খালি, মন খালি, আর মনে হচ্ছে আমি রাজা নয়, গরিব প্রজা। কে এমন সাহস দেখালো আমার ঘরে ঢুকে মুকুট নিয়ে গেল, সেটা আজ জানতেই হবে। না হলে এই বনে শান্তি থাকবে না, এমনকি বাদ্র গাছে বসে হাসবে না। আজ আমি গর্জে উঠব এমনভাবে, চোর যদি গলায় শব্দও করে, সেই আওয়াজে পালাবে। আমি শপথ নিচ্ছি, রাজমুকুট না পেলে আজ কারো ঘুম হবে না। বাঘের নাম বাঘ, ভয় দেখিয়ে হলেও চোরকে ধরব। মহারাজ, আপনি শান্ত হন, আমি শুনেছি গত রাতে এক অদ্ভুত আওয়াজ হয়েছিল আপনার ঘরের পাশে। প্রথমে আমি ভেবেছিলাম আপনি নাক ডাকছেন, পরে বুঝলাম আওয়াজটা অন্যরকম, এমন যেন কেউ, হুমম, বলে গর্জে উঠছে। আমি তখনই জানতাম কিছু একটা গোলমাল আছে। আমার মনে হয় চোরের গলা খুব মোটা, কারণ সে এমন আওয়াজ দিয়েছে যে পাতারা কেঁপে গেছে, পাখিরা উড়ে গেছে। এখন আমি শিয়াল গোয়েন্দা গেদা হিসেবে দায়িত্ব নিচ্ছি, আমি চোর ধরেই ছাড়ব। আমি ফাঁদ পাতব, রাতে সবাইকে পরীক্ষা করব, কার গলা কত বড় দেখা যাক। তবে মহারাজ, একটাই ভয়, যদি চোরের গলা আপনার মতোই হয়, তাহলে কিন্তু আমরা সবাই দৌড়ে পালাবো। কারণ চোরের গলা যেমন বড়, ভয় তেমনই ভয়ানক। আহা, আমার নাম সবাই কেন নিচ্ছে বলুন তো? আমি তো রাতভর কাদায় পা ডুবিয়ে ঘুমিয়েছি। রাজমুকুট চুরি তো দূরের কথা, আমি তো স্বপ্নেও আপনাকে পাহারা দিচ্ছিলাম। গলা বড় বলেই কি আমাকে সন্দেহ করছেন? আমি গলার জোরে গান গাই, চুরি করি না। আমার গলায় যদি মুকুট লুকোতো, তাহলে তো আমি গিলেই ফেলতাম। মহারাজ, আমি এতটাই সরল যে নিজের লেজ কোথায় রেখেছি সেটাও ভুলে যাই। আমি রাজভক্ত প্রাণী, চোর নই। আমার মনে হয়, এই চোরটা খুব চালাক, আমাদের মাঝেই লুকিয়ে আছে। আমি রাজাকে প্রতিশ্রুতি দিচ্ছি, চোর ধরার কাজে আমি সামনের সারিতে থাকব। আমার গলা বড় ঠিকই, কিন্তু আমার মন আরো বড়। ওরে বাবা, এ তো মহা খবর। রাজামশাইয়ের রাজমুকুট চুরি গেছে, এখন তো ইউটিউবে খবর হবে, বাঘরাজ বেকার, মুকুট উধাও। আমি তো এমন খবর পেলে গাছে গাছে ঘোষণা দিই, চোরের সন্ধানে বন উত্তাল। আমার মনে হয় এই চোরের শুধু গলা নয়, সাহসও বড়। এমন গলা যার আওয়াজে গাছ কাঁপে, এমন চোর বনে একটাই আছে। আমি গাছের ডালে ডালে নজর রাখব, কার গলা কোথায় কম্পন তুলছে দেখব। তবে যদি চোর গর্জে ওঠে, আমি গাছের মাথায় উঠে সরাসরি লাইভ দেব, বাঘরাজ তদন্ত। তবে একটা কথা বলি মহারাজ, চোরের গলা যত বড়ই হোক, বুদ্ধির লেজ ছোট হলেই ধরা পড়ে যায়। আহা, সবাই শুধু ভয়, আওয়াজ, গলা, এসব নিয়েই কথা বলছে। কেউ একটু যুক্তি দিয়ে ভাবছে না। চোরের গলা বড় মানেই যে সে চোর, সেটা তো ঠিক নয়। বরং ভয় পেলে যে গলায় আওয়াজ বেড়ে যায়, সেটাও হতে পারে। আমি বলি, ভয় না পেয়ে বুদ্ধি খাটানো দরকার। চোর হয়তো আমাদের সামনেই আছে, আর আমরা ভয় পেয়ে তারই গল্প শুনে কাঁপছি। মহারাজ, ভয় দেখিয়ে নয়, সত্যি দিয়ে চোর ধরা যায়। আমাদের এখন শান্ত মাথায় ভাবা দরকার, কে লাভবান হয়েছে এই চুরিতে। রাজমুকুট চুরি করে কেউ রাজা হতে চায়নি, বরং আপনাকে ভয় দেখাতে চেয়েছে। তাই ভয় না পেয়ে বুদ্ধি খাটান রাজামশাই, তাহলে দেখবেন চোর নিজেই ধরা দেবে। সবাই প্রস্তুত থাকো, আজকের রাতেই সত্যি ধরা পড়বে। চোর নাকি বড় গলায় কথা বলে, তাই আজ আমরা পরীক্ষা নেব। যার গলায় সবচেয়ে ভয়ানক আওয়াজ, সেই চোর। সবাই একে একে, হুম, বলে দেখাও। চোর ভয় পেয়ে নিজেই গলা শুকিয়ে ফেলবে। ও মা, আমি তো গাছের চূড়ায় বসে আছি, কেউ যদি, হুম, বলে, আমি মেঘে উড়ে যাব। তবে মজা আছে ব্যাপারটায়, একে একে সবাই, হুম, বললে বনে ভূতের নাটক শুরু হবে। হুম, আমার গলা তো পাহাড়ের ঢেউয়ের মতো বাজে।
কিন্তু আমি চোর নই, আমি কেবল গলা পরিষ্কার করছি। তাহলে আমিও বলি, হুম। বন কেঁপে ওঠে, পাতারা ঝরে পড়ে, পাখিরা উড়ে যায়। সবাই চমকে, ওই দেখ, ওই তো চোর। মহারাজের গলাতেই তো ভয়ানক আওয়াজ। এই যে, আমি রাজা, আমি নিজেই চোর নাকি? তোমরা কি ভাবছ, আমি নিজের মুকুট চুরি করেছি? আমি গর্জন দিয়েছি কারণ আমি বাঘ। রাজামশাই, আপনি গর্জন দিতেই গাছের পাতা কেঁপে গেল, তাই সবাই ভেবেছে আপনি চোরের মার বড় গলা। ঠিকই তো, ভয় দেখালে সবাই চোর মনে করে। কিন্তু আসল চোর ভয় পেয়ে চুপ থাকে। হঠাৎ দেখা যায়, বানর ছোপুর হাতে ঝকঝকে রাজমুকুট। ওফ মহারাজ, আমি তো রাতে খেলতে গিয়ে পেয়েছিলাম। ভাবলাম সকালে দেব, কিন্তু সবাই চোর খুঁজতে শুরু করলো বলে ভয় পেয়ে লুকিয়ে ফেলেছিলাম। আমার গলা ছোট, কিন্তু ভয় বড় হয়ে গেল। সবাই একসাথে হাসতে হাসতে, দেখেছ, এই হলো সত্যিকারের চোরের মার বড় গলা। ভয়েই নিজের গলা ফেঁসে গেল। শিক্ষা, ঠিক আছে ছোপু, তুই চোর না হলেও ভয় পেয়ে লুকানো একটা দোষ। আজ থেকে সবাই মনে রাখবে, সত্যি কথা লুকিয়ে রাখা মানে নিজের গলায় দড়ি পরা। চুরি ছোট হোক বা বড়, লুকানো মানেই বড় অপরাধ। গলার জোরে নয়, সত্যের জোরেই জয় হয়। শিক্ষণীয় বার্তা, ভয় পেলে মানুষ নিজের গলায়ই দোষ ডেকে আনে। সত্যকে লুকিও না, নইলে গলার আওয়াজই হয়ে যাবে তোমার চুরির প্রমাণ।